শীতকালে আবহাওয়া শীতল থাকার কারণে সর্দি কাশি ঠান্ডা লাগার প্রকোপ বাড়ে। তাই গলা খুসখুস বুকে কফ জমার মতো সমস্যা শুরু হয় ঘরে ঘরে। সময়ে এই সমস্যার মোকাবিলা না করলে সংক্রমণ ছড়িয়ে পড়ে। তাই আজকের আলোচনা অতি সহজ ঘরোয়া কিছু উপায় নিয়ে যা এই সমস্যার উপশমে অত্যন্ত কার্যকরী। আদা। সবার রান্নাঘরেই আদা থাকে। আদার আছে অবিশ্বাস্য ঔষধি গুণ। আদার রসের সঙ্গে তুলসী পাতা মধু মিশিয়ে খেলে সর্দি কাশি একদম কমে যায়। আদা ও লবণ মুখে নিয়ে একসঙ্গে খেলে গলা ব্যথা থেকে মুক্তি মেলে। ঠান্ডা লাগা প্রতিরোধ করতে আদা চায়ের কথা আমরা সকলেই জানি। কাঢ়া। একটি পাত্রে তুলসী লবঙ্গ আদা দারচিনি জোয়ান হলুদ গোলমরিচ মধু বা গুড় দিয়ে জলের সঙ্গে ফুটিয়ে যে পানীয়টি তৈরি হয় তাকেই বলা হয় কাঢ়া, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অদ্বিতীয়। সঙ্গে সর্দি কাশি ঠান্ডা লাগাতে অব্যর্থভাবে কাজ করে। তুলসী পাতা। তুলসী পাতা চিবিয়ে বা চায়ের সঙ্গে বা মধুর সঙ্গে খেলে কাশি কফের সমস্যাকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। মধু। মধু হল ঔষধি গুণযুক্ত ভেষজ যার গুণের কোনো শেষ নেই। শীতে তাই রোজ 1 চামচ করে মধু খাবার অভ্যাস শ্বাসনালী ফুসফুসের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে। লেবু। ঈষদুষ্ণ জলে পাতিলেবুর রস মিশিয়ে প্রতিদিন পান করলে তা গলার ভেতরের সমস্ত সংক্রমণ কমিয়ে সর্দি কাশি নিরাময়ে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। এছাড়া ভিটামিন সি থাকার কারণে লেবুর গুণের শেষ নেই। প্রতিদিন একটি করে লেবু ধন্বন্তরীর কাজ করে। ক্যান্সার থেকে শুরু করে যে কোনো রোগের বিরুদ্ধে লড়াই করে। হলুদ। হলুদে কারকিউমিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য হলুদ কফ শ্লেষ্মা সর্দি কাশি কমাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। আমলকি। আমলকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। শুধু তাই নয়, প্রতিদিন একটি করে আমলকি বা আমলকির চা খেলে সারিয়ে তোলে সর্দি কাশির মতো নানান সমস্যা। লবণ। সর্দি কাশি ঠান্ডা লাগা থেকে মুক্তি পেতে লবণ জলে গার্গল করার কোনো বিকল্প হয় না। এতে কাশি ও গলা ব্যথা সহজেই কমে যায়। গরম জলের ভাপ। গরম জলে ভাপ নিলে সর্দি কাশি ইনফ্লুয়েঞ্জা থেকে সহজেই মুক্তি মেলে। জল। শ্লেষ্মা কফের সমস্যায় প্রচুর জল পান করলে শ্লেষ্মা পাতলা হয়ে ধীরে ধীরে আপনা থেকেই বেরিয়ে যায়। নমস্কার।